আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইয়োর মার্কেট থেকে বলছিলাম, আমি রাসেল হলাদার। আপনাদের সামনে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি। ইন্ডাকশন হেলিকপ্টার, এটা আমার ফ্যাক্টরি থেকে বলছিলাম। আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা মেড ইন চায়না, কি মেড বাই চায়না, এখন বাংলাদেশি কোনো প্রোডাক্ট না। এখানে প্যাকিংটা হয় আর কি, খোলা মাল এনে এখানে প্যাকিংটা অনেক সময় করি আমরা আর কি। সেটাই একটু ঘুরে দেখানোর জন্য আপনাদের কাছে নিয়ে আসা। একটু আসেন দেখাই। আমি ছেলেপেলে যে বসে প্যাকিং করতেছে, প্যাকিং হচ্ছে, যেটা চালাই দেখা হাতে প্যাকিং করতেছে। আমাদের এই জিনিসগুলো খুব ইজি, মজার আর কি। বাচ্চা রাস্তায় ফেলতে পারে, এরকম হাত দিলেই হাত দিলে এটা পড়বে না, কারণ হাত দিলে দেখা যায়। ধরো সামনে আসছে, আপনাদের দেখানোর জন্য ছাড়লাম আর কি, যে বাচ্চারা আসলে কিভাবে খেলবে এর জন্য আর কি। প্রত্যেকটাই সেন্সর হাত দিয়ে ধরে ধরে বাচ্চারা খেলার জন্য। এই যে দেখেন, হাত দিলে উপরে উঠে যাবে, বাচ্চারা বাসায় বসে খেলতে পারবে। মোবাইলে গেম খেলতে খেলতে এইভাবে গেম খেলা ভালো। দেখেন বাচ্চাদের জন্য এই হাতটা দিলে সেন্সরে কাজ করবে, এইভাবে খেলবে। আবার এটা চাষ করে ধরে ফেলে, আপনারা এখানে সুইচ আছে নিচে, এটা লাগলে পড়লে ভাঙবে না। হ্যাঁ, এই যে এটা যদি নিচেও পড়ে, এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে কিন্তু ভাঙবে না। এটা খুব সফট, ওগুলো ভাঙবে না। সুইচটা অফ করে আবার অন করলেই আপনার আবার চলবে। এই যে চলে গেছে, এই যে আবার চলতেছে, দেখেন জিনিসটা। এই যে আবার সেন্সর, এটা অন টাইম ইউজ বা এরকম কিছু না। হ্যাঁ, এরকম এটা আপনার চলবে। এই এখন আপনাদের দেখাই আমাদের আইটেম যে তিনটা আছে, তিনটা আইটেমের কাজ চলতেছে, আপনার সেটা দেখাই। একটা হলো ছোট রিমোট ছাড়া, এটা রিমোট ছাড়া মাল, ইন্ডাকশন রিমোট ছাড়া। আর এটা আছে রিমোটওয়ালা। রিমোটের মধ্যে দুই আইটেম আপনার। এটা আছে রিমোট ছাড়া, রিমোটওয়ালা লম্বা, এটা চড়ো বক্স, ছোট বক্স, তিনটা আইটেমের এটা পাওয়া যাচ্ছে। তিনোটাই মেড ইন চায়না। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট, একবার দেখেন, মেড ইন চায়না। হ্যাঁ, চাইনিজ মাল। আপনাদের আরও ঘুরে ঘুরে দেখাতে চাই। প্রোডাক্টগুলো অনেক করা আছে, যে দেখেন আমার কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। হ্যাঁ, কার্টুনে পুরো ঘোরা নেই, মাল দেওয়া এইটাই। চাইলে আপনারা আমার থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে আছে, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। হ্যাঁ, সবাইকে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।